আসসালামু আলাইকুম সবাইকে। সকালটা যদি এত সুন্দর করে শুরু করা যায়, কার না ভালো লাগে? সুন্দর পাখির গান। আমার নর্মালি অভ্যাস হচ্ছে সকালে একটু কোরআন তেলাওয়াত শোনা, পুরোপুরিভাবে না হলেও একটু দোয়া কালাম সূরা একটু শুনে তারপরে দিনটা শুরু করা। আলহামদুলিল্লাহ এভাবেই চেষ্টা করি, আপনারাও চেষ্টা করবেন যারা যেভাবে পারেন। পড়তে পারলে তো আরও ভালো, যদি সকালে একটু কোরআন শরীফ পড়ে তারপরে যদি দিনটা শুরু করা যায় তাহলে আরও ভালো। আর সকাল সকাল এরকম বসে চুপচাপ বসে শুধু পাখির আওয়াজ শুনছিলাম আমি। আলহামদুলিল্লাহ আমার অনেক ভালো লাগে। আর সবাই যে যার মতো করে মন মানসিকতাটা এভাবে সুন্দর করে নেওয়া উচিত। দিনটা যদি এভাবে সুন্দর করে শুরু করা যায় আর সবার প্রতি যদি মন মানসিকতা ভালো রাখা যায়, কারো কোনো কিছুতে হিংসা না করা, আল্লাহর কাছে বরকত চাওয়া এবং নিজেকে ঠিক রাখা, আসলে মুসলিম হিসেবে ওই বৈশিষ্ট্যটা আমাদের থাকা উচিত। আর আমাদের জন্য যেন আমরা ভালো থাকি এবং অন্যকে ভালো রাখি, এরকম চিন্তা ভাবনা করেই আসলে দিনটা শুরু করি। ছোটবেলায় হয়তো আমরা পড়েছিলাম যে সকালে উঠিয়ে আমি মনে মনে বলি সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, কিন্তু বড় হওয়ার সাথে সাথে এই শিক্ষাগুলো কোথায় যেন হারিয়ে যায়। আমরা খুব জ্ঞানী হয়ে যাই, বড় হয়ে যাই এবং নিজেদের মধ্যে এইগুলো কাজে বা চর্চায় রাখাটা ভুলে যাই। তো সব ভালো চিন্তা ভাবনা নিয়েই সকালটা শুরু করি, আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ এভাবে শুরু করি। তো এখন রান্নাবান্না করে নিচ্ছি, নাস্তা খাওয়া দাওয়া সব হয়ে গেছে। আর রান্নায় আমি আজকে আলু দিয়ে বেগুন দিয়ে পুঁটি মাছ দিয়ে একটা রান্না করব। তার জন্য রসুন বাটা, পেঁয়াজ কুচি, হলুদ, মরিচ, জিরা গুঁড়ো সব কিছু দিয়ে মশলা কষিয়ে তারপর আলু আর বেগুনটাকে ভেজে নিয়েছি ওই মশলায়। তারপর ভেজে রাখা মাছটা অ্যাড করে দিয়ে তারপর সামান্য একটু পানি আর ধনিয়া পাতা দিয়ে আমার রান্না শেষ করে দিব। আর অপর পাশে আমি শুটকি রান্না করছি, কারণ একটু জ্বর জ্বর লাগছিল, ঝাল করে শুটকি খাবো। তবে আমরা মরিচের পাউডারের ঝালের চেয়ে কাঁচা মরিচের ঝালটা খাই, মরিচের পাউডারটা অল্প ব্যবহার করি। তো শুটকির তরকারিতে আমি কলমি শাক, আলু, বেগুন, বাঁশপাতা শুটকি, হলুদ, মরিচ, ধনিয়া, রসুন বাটা সব কিছু দিয়ে বসিয়ে দিয়েছি। তারপরে আমি যেই কাঁঠালের বিচিটা সংরক্ষণ করে রেখেছিলাম ফ্রিজারে, সেখান থেকে কাঁঠালের বিচি দিয়েছি। আর আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে, বেশ মাখা মাখা আঠালো একটা শুটকির তরকারি হয়েছে। আমি জানি অনেকেরই হয়তো জিভে জল চলে আসছে, আবার অনেকেই হয়তো এভাবে খান, আর যারা শুটকি পছন্দ করেন না তারা খাবে না জানি। তো আমি খেয়ে নিচ্ছি দুপুরে এবং রাতে, এটাই আমাদের রেসিপি বা মেনু আজকে। আলহামদুলিল্লাহ ভালোভাবেই দিনটা কাটানোর চেষ্টা করি। আপনারাও ভালো থাকার চেষ্টা করবেন সবাইকে নিয়ে। আর
আলু বেগুন দিয়ে পুঁটি মাছের যেই তরকারিটা করেছি সেটাও মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে খেতে, আর আমার বর খুব পছন্দ করেছে। তো আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে যে তার ভালো লেগেছে। আর এই তো আজকে খুব বেশি একটা সময় নিয়ে ভিডিও করলাম না। আর এই তো আপনারাও ভালো থাকবেন, সবার মধ্যে থেকে নিজেকে ভালো রাখার চেষ্টা করবেন এবং আপনার